আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড থেকে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি মূলত শতভাগ সরকারি মালিকানাধীন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড DMTCL এর শূন্য পদ পূরণের লক্ষ্যে গত ৩রা মার্চ 2020 তারিখে বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি 1, গত 10 মার্চ 2022 তারিখে বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি 2 এবং গত 22 নভেম্বর 2022 খ্রিস্টাব্দ তারিখে বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি 3 প্রকাশ করা হয়েছিল। এই তিনটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিত্তিতে যে সকল পদে পর্যাপ্ত প্রার্থী এবং কোনো যোগ্য প্রার্থী পাওয়া যায়নি, নিম্নোক্ত সেই সকল পদসমূহ পূরণের লক্ষ্যে পূর্বের নিয়োগ বিজ্ঞপ্তি সমূহে উল্লেখিত কোম্পানির বেতন গ্রেড, যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এর আগে যে 3টি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল 2022 সালে, সেই 3টি নিয়োগ বিজ্ঞপ্তির যেসব পদগুলোর জন্য দক্ষ জনবল পাওয়া যায়নি, সেই সব পদগুলোর জন্য পুনরায় আবার 2023 সালে এসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিচে সেই সব পদ এবং পদের সংখ্যা দেওয়া আছে। আপনারা চাইলে পুরনো সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখে আসতে পারেন। এর জন্য আপনাকে DMTCL Govt BD এই ওয়েবসাইটে গিয়ে স্ক্রল করে নিচে আপনারা এই দেখতে পারবেন নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আসার পর DMTCL এর বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি 4, 2রা এপ্রিল 2023 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়। এখানে 4টি নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক দেওয়া আছে। এগুলো একটা একটা করে বা সবকটি ডাউনলোড করে আপনারা দেখতে পারবেন। এটির লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি 1 এ যে সকল পদের জন্য দক্ষ জনবল প্রয়োজনীয় সেসব পদ হচ্ছে ডিরেক্টর অ্যাডমিনিস্ট্রেশন, এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। দ্বিতীয় হচ্ছে ডিরেক্টর প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্ট, এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। তারপরে হচ্ছে সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার, এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার এ পদের ক্ষেত্রে ওই একজনকে নিয়োগ দেওয়া হবে। সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার RS ইন্সপেকশন, এ পদের ক্ষেত্রে 2জনকে নিয়োগ দেওয়া হবে। শিপ ট্রাফিক কন্ট্রোলার, এ পদে 2জনকে। শিপ ট্রাকশন পাওয়ার কন্ট্রোলার, এ পদে হচ্ছে একজনকে। তারপরে সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার ও CS পদে একজনকে। এই 3টি পদ হচ্ছে বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তির 2 নং পদে। বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি 3 নং পদের ক্ষেত্রে যে সকল পদে দক্ষ জনবল পাওয়া যায়নি সেগুলো হচ্ছে স্কিল মেইনটেইনার, এই পদে 3জনকে। স্কিল মেইনটেইনার প্ল্যাটফর্ম স্কিম ড্রো, এই পদে একজনকে। স্কিল মেইনটেইনার সুপারভাইজারি কন্ট্রোল অ্যান্ড ডাটা একুইজিশন, এই পদে 2জনকে। স্কিল মেইনটেইনার রোলিং স্টক, এই পদে 7জনকে। স্কিল মেশিন অপারেটর রোলিং স্টক, এই পদে 2জনকে। স্কিল ড্রাইভার ক্যাটেনারি মেইনটেনেন্স ভেহিকেল, এই পদে একজনকে। তারপরে স্কিল রিম কাম রোড ভেহিকেল RRV বা রোলিং স্টক অপারেটর, এই পদে একজনকে। সর্বশেষ স্কিল ফর্ক লিফট অপারেটর রোলিং স্টক, এই পদে একজনকে। সর্বমোট 28 জনকে নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা অনুযায়ী যাদের বয়স 18 থেকে 30 বছর তারা এই পদের ক্ষেত্রে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা আপনারা ওই পুরনো সার্কুলার ডাউনলোড করে দেখে নেবেন। বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি 1 এর বিপরীতে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তারপরে বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তির সময় শর্তাবলী যথাযথভাবে অনুসরণ করে আবেদন আগামী 25 এপ্রিল 2023 খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে ব্যবস্থাপনা পরিচালক ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল 14, 71-72 পুরাতন এলিফ্যান্ট রোড, স্ক্যাটন গার্ডেন, ঢাকা 1000 এর বরাবরে পৌঁছাতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তির বেশি কিছু আলোচনা করলাম না, এটি শুধু আপনাদেরকে জানিয়ে দিলাম যে আবারও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা এর বিস্তারিত তথ্য পাবেন, যেটি একটু আগে আপনাদেরকে ওয়েবসাইটে গিয়ে দেখালাম। সেখান থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির PDF ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত দেখে তারপরে আবেদন করবেন। সো আজ এই পর্যন্তই। আবারও নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।